18তম বর্ষে পড়ল গঙ্গা পদ্মা ইলিশ উৎসব। কাকুরগাছির এপিসি পার্কে অন্যান্য বছরের মতোই এবারও আয়োজন করা হয় ইলিশ উৎসবে। দক্ষিণবঙ্গে বর্ষার ঘাটতি তো কি হয়েছে, বর্ষার রূপলি শস্যের জিভে জলানা স্বাদ চেখে দেখতে তো কোনো অসুবিধে নেই, তাই রবিবারের দুপুরে পার্কে ইলিশ প্রিয়দের ভিড়। বিভিন্ন স্টল থেকে ইলিশের রকমারি পদের সুগন্ধের আকর্ষণ এড়ানো কঠিন। ইলিশ ভাপা, সর্ষে ইলিশ, ইলিশ ভাজা, ইলিশ চালতার টক, ইলিশ পোলাও, ইলিশের মন ভোলানো সমাহার। আমরা দেখতে পাচ্ছি এখানে ইলিশের কি কি প্রিপারেশন হয়েছে আমরা দেখে নেব। এখানে যেরকম ভাবে সাদা ভাত রয়েছে, ইলিশ মাছ ভাজা রয়েছে, কচু দিয়ে ইলিশ রয়েছে, সেই সঙ্গে সর্ষে ইলিশ রয়েছে, ইলিশ ভাপা রয়েছে, ইলিশ চালতার টক রয়েছে, এখানে কিন্তু ইলিশ পোলাও রয়েছে, সেই ইলিশ পোলাও কিন্তু এখানে রয়েছে। এই বিভিন্ন ধরনের কিন্তু প্রিপারেশন ইলিশ মাছ দিয়ে করা হয়েছে। এই ইলিশ উৎসবের উদ্যোক্তা বেলেঘাটার তৃণমূল বিধায়ক পরেশ পাল। আমাদের ইলিশ উৎসব এটা আমাদের একটা, আমরা প্রতিবার একটা সংগঠন করি, এই ইলিশ উৎসবের মধ্যে বাঙালির একটা সবচেয়ে প্রিয় মাছ উৎসবের মাছ সবাই দেখে থাকে, মানে পৃথিবীর সমস্ত হোটেলে এই ইলিশ মাছের বিভিন্ন ধরনের রান্না করে। আমাদের ক্লাবে রাত্রিবেলা হোক বিকেলবেলা হোক যেমন সময় পেল তাই আপনাদের সবাইকে এইরকম একজন মানুষ যে সবসময় মানুষের পাশে মানুষের সাথে থাকে তার অনুষ্ঠানে এসে আমরা নিজেরা গর্বিত অনুভব করি। উৎসবে সামিল অভিনেতা নীল ভট্টাচার্য, অভিনেত্রী ইন্দ্রাণী হালদার ছিলেন তৃণমূলের হেভিওয়েট নেতারাও। একদিনের ইলিশ উৎসবে রসনা তৃপ্তির এলাহি আয়োজন, খাদ্যরসিকের ভিড়ে জমজমাট ইলিশ উৎসব। অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা। বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়। বাংলা খবর, বাংলার খবর। চাটা দে, আমার একটা চা দে। বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়। বাংলা খবর, বাংলার খবর। সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত। সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল, যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ঠুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে। বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়। বাংলা খবর, বাংলার খবর।